হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব প্রাপ্তবয়স্কদের জন্য ব্যবহৃত বিভিন্ন ধরনের কফ সিরাপ সম্বন্ধে, যা কফ নিরাময়ে সাহায্য করে। আশা করি এই ভিডিও দেখার পর আপনাদের কফ সিরাপ সম্বন্ধে বিভিন্ন ধরনের ডাউটগুলি ক্লিয়ার হয়ে যাবে। আমরা এখানে যেসব কফ সিরাপগুলি আলোচনা করছি বন্ধুরা, তা হলো সাধারণ কফ সিরাপ, যেগুলি যে কোনো ধরনের কাশির জন্য ব্যবহৃত হতে পারে। আচ্ছা বন্ধুরা, আমাদের এই কফ সিরাপগুলি সম্বন্ধে জানার আগে এই কাশির সিরাপ বোতলে ব্যবহৃত সাধারণ শব্দ সম্বন্ধে কিছু আইডিয়া থাকা দরকার। যেমন এক্সপেক্টরেন্ট আসলে কি? এই যে ওষুধের বোতলে লেখা থাকে এক্সপেক্টরেন্ট কফের বোতলে, ওটা হলো হেল্পস টু ডিসচার্জ অর এক্সপালশন অফ মিউকাস ফ্রম দ্য রেসপিরেটরি ট্র্যাক্ট, মানে শ্বাসযন্ত্র ট্র্যাক্ট থেকে শ্লেষা নিঃসরণ বা নির্গত করতে এটা সাহায্য করে। মিউকোলাইটিক হলো ব্রেক আপ মিউকাস ইন আওয়ার লাংস অ্যান্ড হেল্পস মিউকাস টু ইজিলি কাম আউট ফ্রম দ্য বডি। এর মানে আমাদের ফুসফুসে যে শ্লেষা থাকে ও শ্লেষা ভেঙে দেয় এবং সহজেই শরীর থেকে শ্লেষা বের হতে সাহায্য করে। ব্রঙ্কোডাইলেটর হলো মেক ব্রিদিং ইজিয়ার বাই রিল্যাক্সিং দ্য লাংস মাসল অ্যান্ড ওয়াইডনিং দ্য এয়ারওয়েজ, যা ফুসফুসের পেশিগুলিকে শিথিল করে এবং শ্বাসনালীকে প্রশস্ত করে শ্বাস প্রশ্বাসকে সহজ করে তোলে। বন্ধুরা, আমরা যেটা নেক্সট আলোচনা করব এটা হলো ডিকনজেস্টেন্টস। এর অর্থ হলো টাইপ অফ মেডিসিন দ্যাট ক্যান প্রোভাইড শর্ট টার্ম রিলিফ ফর এ ব্লকড অর নেসেল কনজেশন। এটা হলো এক ধরনের ওষুধ যা একটি অবরুদ্ধ বা ঠাসা নাকের জন্য স্বল্পমেয়াদী ত্রাণ প্রদান করতে পারে। নেক্সটটা হলো অ্যান্টিটিউসিভ, হেল্পস ইন সাপ্রেসিং কফ। অ্যান্টিটিউসিভ কাশি দমন করতে সাহায্য করে। ক্যাটারা, a condition in which excessive discharge or buildup of mucus in the nose or throat associated with inflammation of the mucus. এটা একটা অবস্থা যেখানে অত্যধিক স্রাব বা নাক বা গলায় শ্লেষা জমা হয়। মিউকাস ঝিল্লির প্রদাহের সাথে এটি যুক্ত। নেক্সট প্রশ্নটা আসে, হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন ওয়েট কফ অ্যান্ড ড্রাই কফ? ভেজা কাশি এবং শুকনো কাশির মধ্যে পার্থক্যটা কী, ওটা আমাদের জানা দরকার। আমরা যে কফ সিরাপগুলি ব্যবহার করি ওর গায়ে লেখা থাকে ফর ওয়েট কফ অথবা ফর ড্রাই কফ। তাহলে শুকনো কাশি হলো এই কাশিতে শ্লেষা তৈরি হয় না এবং এর জন্য এটিকে অনুৎপাদনশীল কাশিও বলা যেতে পারে। আর ভেজা কাশি, এই কাশিতে শ্লেষা বা কফ উৎপন্ন হয় এবং ওটাকে উৎপাদনশীল কাশি বলে। আমরা কাশির সময় শ্বাসনালী থেকে শ্লেষা বের করে থাকি। বন্ধুরা, আমরা প্রথমে যে সিরাপটি সম্বন্ধে আলোচনা করতে যাচ্ছি তার নাম হলো কফলিট সিরাপ, যা হিমালয়া কোম্পানি দ্বারা প্রস্তুত। এর মূল উপকরণের মধ্যে হোলি বেসিল বা তুলসী পাতা, হানি বা মধু লিকুয়েরাইজ, যাকে আমরা যষ্টি মধু বলে থাকি, এসব উপকরণ ব্যবহৃত হয়ে থাকে। এই কফ সিরাপটি মূলত তীব্র এবং দীর্ঘস্থায়ী উপরের এবং নিম্ন শ্বাসযন্ত্রের সংক্রমণের সাথে যুক্ত কাশিতে ব্যবহৃত হয়। সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের কারণে যে কাশির সৃষ্টি হয়, এতেও এই কফ সিরাপটি ব্যবহৃত হতে পারে। ডোজ বলতে আমরা প্রতিদিন 2 থেকে 3 বার 2 চা চামচ করে নিতে পারি এই কফ সিরাপটি। পবিত্র বেসিল বা তুলসী পাতা, ক্যাটারা, যা শ্বাসযন্ত্রের শ্লেষা, ঝিল্লি প্রদাহ এবং ব্রঙ্কাইটিস এ ব্যবহৃত হয়। মধু, এটি নাইট্রিক অক্সাইডের উৎপাদনকে বাধা দেয়, যা ভেষজটিকে তার অ্যান্টি অক্সিডেন্ট সম্পত্তি প্রদান করে। লিকুইরাইজ বা যষ্টিমধু অ্যান্টিটিউসিভ, এক্সপেক্টরেন্ট এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী বৈশিষ্ট্য রয়েছে, যা কাশি উপশমে সহায়ক। বন্ধুগণ, দ্বিতীয় কফ সিরাপটি হলো কফসিলস কফ সিরাপ, যা সিপ্লা কোম্পানি দ্বারা প্রস্তুত হয়ে থাকে। এর মূল উপকরণের মধ্যে অ্যামোনিয়াম ক্লোরাইড, সোডিয়াম সিট্রেট, ডাইফেনহাইড্রামাইন থেকে থাকে। এই কফ সিরাপটি পুরু শ্লেষাকে আলগা করতে সাহায্য করে এবং শ্লেষার ঘনত্ব কমায়। ডোজ বলতে আমরা প্রতিদিন 2 থেকে 3 বার 2 চা চামচ করে নিতে পারি। ডাইফেনহাইড্রামাইন একটি অ্যান্টি অ্যালার্জিক। অ্যামোনিয়াম ক্লোরাইড শ্লেষার আঠালোতা হ্রাস করে এবং সোডিয়াম সিট্রেট একটি মিউকোলাইটিক, যা শ্লেষাকে পাতলা করে এবং আলগা করে। এর মধ্যে কোনো অ্যালকোহল থাকে না
এবং এতে কোনো তন্দ্রাভাব আসে না। তৃতীয় সিরাপটির নাম হলো অ্যাসকোরিল অ্যালেস সিরাপ, যা গ্ল্যানমার্ক দ্বারা প্রস্তুত হয়ে থাকে। মূল উপকরণের মধ্যে অ্যামব্রক্সিল, লেভোসলবিউটামল, গুয়াফেনিসিন থেকে থাকে। এই সিরাপটি শ্লেষা সহ কাশি থেকে আমাদের মুক্তি দেয়। এটি ঘন শ্লেষা আলগা করতে সাহায্য করে এবং শ্লেষা বের করা সহজ করে তোলে। ডোজের মধ্যে দিনে 2 বার 2 চামচ করে আমাদের এটি নিতে হবে। অ্যামব্রক্সিল একটি মিউকোলাইটিক যা শ্লেষাকে পাতলা করে এবং আলগা করে। লেভোসলবিউটামল একটি ব্রোঙ্কোডাইলেটর, আর গুয়াফেনিসিডিন শ্লেষার আঠালতা হ্রাস করে। চতুর্থ সিরাপটির নাম হলো অ্যালেক্স সিরাপ, যা গ্ল্যানমার্ক দ্বারা প্রস্তুত হয়ে থাকে। এর মূল উপকরণের মধ্যে ফিনাইলএফ্রিন, ক্লোরোফিনারামাইন মেলিয়েট, ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড থেকে থাকে। এটি শুকনো কাশির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি অ্যালার্জির উপসর্গ যেমন হাঁচি, সর্দি, চোখে জল বা গলা জ্বালা থেকে মুক্তি দেয়। ডোজ বলতে প্রতিদিন 2 বার 2 চামচ করে আমরা নিতে পারি। ফেনাইলএফ্রিন হলো একটি ডিকনজেস্ট্যান্ট যা ছোট রক্তনালীগুলিকে সংকুচিত করে এবং নাক বন্ধ থেকে আমাদের মুক্তি দেয়। আর ক্লোরোফেনারামাইন মেলেট উপসর্গ যেমন সর্দি, চোখ জল এবং হাঁচি থেকে আমাদের মুক্তি দেয়। ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড একটি কাশি দমনকারী উপাদান। পঞ্চম সিরাপটির নাম হলো বেনাড্রিল সিরাপ। এর মূল উপকরণের মধ্যে ডাইফেনহাইড্রামাইন, অ্যামোনিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম সিট্রেট থেকে থাকে। এটি পুরু শ্লেষা আলগা করতে সাহায্য করে এবং এর আঠালতা কমায়। শ্লেষা বের করা সহজ করে তোলে। এর ডোজ হলো দিনে 2 বার থেকে 3 বার। ডাইফেনহাইড্রামাইন হলো একটি অ্যান্টি অ্যালার্জিক যা অ্যালার্জির উপসর্গগুলি যেমন সর্দি, চোখে জল, হাঁচি থেকে আমাদের মুক্তি দেয়। আর অ্যামোনিয়াম ক্লোরাইড শ্লেষার আঠালতা হ্রাস করে। সোডিয়াম সিট্রেট একটি মিউকোলাইটিক যা শ্লেষাকে পাতলা করে এবং শরীর থেকে আলাদা করতে সাহায্য করে। আমাদের ষষ্ঠ সিরাপটির নাম হলো গ্রিলিংটাস সিরাপ, যার মূল উপকরণ অ্যামোনিয়াম ক্লোরাইড, ক্লোরোফেনারামাইন, ডেক্সট্রোমেথরফেন, গুয়াফেনিসিন থেকে থাকে। এটি প্রাথমিকভাবে কাশির চিকিৎসার জন্য ব্যবহৃত এক্সপেক্টরেন্ট হিসেবে পরিচিত। ডোজ বলতে আমরা প্রতিদিন 2 থেকে 3 বার 2 চা চামচ করে নিতে পারি। ডেক্সট্রোমেথরফেন মস্তিষ্কের কাশি কেন্দ্র থেকে কাশি উৎপন্নকারী পেশিগুলিতে স্নায়ু সংকেত প্রেরণে বাধা দিয়ে কাজ করে, যার ফলে কাশির তাগিদ হ্রাস পায়। ক্লোরোফেনারামিন হিস্টামিনের ক্রিয়াকে অবরুদ্ধ করে, যা অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টির জন্য দায়ী। গুয়াফেনিসিন এবং অ্যামোনিয়াম ক্লোরাইড শ্বাসনালীতে তরলের পরিমাণ বাড়ায়। আমাদের সপ্তম কফ সিরাপটির নাম হলো টোরেক্স কফ সিরাপ, যার মূল উপকরণের মধ্যে ডাইফেনহাইড্রামাইন, অ্যামোনিয়াম ক্লোরাইড, টারপিন হাইড্রেট এবং সোডিয়াম সিট্রেট লক্ষ্য করা যায়। এটি ঘন শ্লেষা আলগা করে কাশি থেকে আমাদের মুক্তি দেয়। এটার ডোজ হলো দিনে 1 বার। ডাইফেনহাইড্রামাইন হলো একটি অ্যান্টি অ্যালার্জিক যা সর্দি, চোখে জল এবং হাঁচির মতো অ্যালার্জির লক্ষণগুলি থেকে আমাদের মুক্তি দেয়। অ্যামোনিয়াম ক্লোরাইড অ্যান্ড টারপিন হাইড্রেট হলো এক্সপেক্টরেন্ট যা শ্লেষা আঠালতা হ্রাস করে। আর সোডিয়াম সাইট্রেট একটি মিউকোলাইটিক যা শ্লেষাকে পাতলা করে এবং আলগা করে। এর মধ্যে আমরা তুলসী আর মধুর গুণাগুণও লক্ষ্য করতে পারি। এটা ভেষজ কফ সিরাপ নামেও পরিচিত। আমাদের অষ্টম সিরাপটির নাম হলো কোরাক্সটি সিরাপ, যা ফাইজার দ্বারা নির্মিত। এর প্রধান উপকরণের মধ্যে কোডিন আর ট্রাইপ্রোলিডিন লক্ষ্য করা যায়। এই সিরাপটি মূলত শুষ্ক কাশির চিকিৎসায় ব্যবহৃত হয়। এর ডোজ বলতে আমরা প্রতিদিন 2 থেকে 3 বার 2 চা চামচ করে নিতে পারি। কোডিন একটি কাশি দমনকারী। এটি মস্তিষ্কে কাশিকেন্দ্রের কার্যকলাপ হ্রাস করে কাশি দমন করে। আর ট্রাইপ্রোলিডিন একটি অ্যান্টি অ্যালার্জিক, যেটি একটি রাসায়নিক বার্তাবহক হিস্টামিনের ক্রিয়াকে অবরুদ্ধ করে, যাতে অ্যালার্জির কারণে কাশি হতে পারে। আমাদের নবম কফ সিরাপটির নাম হলো ডাবোরহানিটাস, যা খুব জনপ্রিয় একটি কফ সিরাপ। এর মূল উপাদানের মধ্যে তুলসী, মুলেথি, বনফোসা, কান্তাকারি, তালিপাত্র, সুথি, পিপলি, বাসক, সতী, পুদিনা সত্তা, সুধা মধু লক্ষ্য করা যায়। এটি একটি ভেষজ কফ সিরাপ।
এ কার্যকরীভাবে কাশি নিয়ন্ত্রণ করে এবং গলার জ্বালা উপশম করে। ডোজ বলতে আমরা 2-4 চামচ করে দিনে 3 থেকে 4 বার নিতে পারি। মধু কাশি এবং গলা জ্বালা উপশম করতে সাহায্য করে। তুলসী অ্যান্টিটিউসিভের বৈশিষ্ট্য রয়েছে যা কাশি এবং সর্দি উপসর্গ উপশম করতে সাহায্য করে। মুলেথি গলা ব্যথা উপশমকারী হিসাবে কাজ করে। আর সুথি আর বনফোসা কফ নির্গত করতে আমাদের সাহায্য করে। আমরা যে এখন কফ সিরাপটি সম্বন্ধে আলোচনা করব ওর নাম হলো জ্যাডেক্স কফ সিরাপ। মূলত 3টি কালারে পাওয়া যায়, তো অরেঞ্জ, গ্রিন আর ব্লু। এখন আমরা যে আলোচনা করছি ওটা হলো গ্রিনটা, যার নাম হলো অ্যাকচুয়ালি মেইনলি জ্যাডেক্স এসএফ। এই কফ সিরাপটি শুষ্ক কাশির চিকিৎসায় ব্যবহৃত একটি মিশ্রণ ওষুধ। এটি মস্তিষ্কে কাশি কেন্দ্রের কার্যকলাপ হ্রাস করে কাজ করে। এটি অ্যালার্জির উপসর্গ যেমন সর্দি, চোখে জল, হাঁচি, গলা জ্বালা থেকে আমাদের মুক্তি দেয়। এর মূল উপকরণের মধ্যে ক্লোরোফেনারামাইন মেলিয়েট, ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড থেকে থাকে। এটি শুকনো কাশির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটা ডোজ বলতে আমরা দিনে 3 বার ব্যবহার করতে পারি। ক্লোরোফেনারামাইন মেলিয়েট হলো একটি অ্যান্টি অ্যালার্জিক যা একটি রাসায়নিক বার্তাবহক হিস্টামিনের প্রভাবকে অবরুদ্ধ করে, যা আমরা আগেই দেখেছি। আর ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড একটি কাশি দমনকারী যা মস্তিষ্কে কাশি কেন্দ্রের কার্যকলাপ হ্রাস করে কাশি উপশম করে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এইখানেই শেষ করছি। আশা করি আপনাদের বিভিন্ন ধরনের কফ সিরাপ সম্বন্ধে ডাউটগুলি ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমরা বিভিন্ন কালারের কফ সিরাপ সম্বন্ধে আলোচনা করব। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।